সোনা কেমন আছো? ভালো তো? হাঁসটা নিয়ে নি, তাড়াতাড়ি হাঁসটা গামলির ভেতর ঢেকে দি, আর গামলির উপরে বসে মোবাইলে রিলস দেখতে শুরু করে দি। তাহলে বোকাটা কিছুই বুঝতে পারবে না। এই সোনা সোনা, তুমি আমার হাঁসটা দেখেছো? খুব বড় দেখতে আর উঠতেও পারে। দেখেছো তুমি? কই না তো, আমি দেখিনি। আরে সোনা, তুমি ফোনে কি দেখছো? কিচ্ছু না, রিলস দেখছি গো। এই সুযোগে নিচে পড়ে থাকা টাকাগুলো নিয়ে নি। ভালোই হলো, হাঁসটা নেই তো কি হয়েছে, টাকাগুলো পেয়ে গেছি। থাকো সোনা, আমি আসলাম। বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।